আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো ম্যাঙ্গো পুডিং বা ম্যাঙ্গো ডেজার্ট। গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি থাকলে আর তো কোনো কথাই নেই। এই রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর বেল আইকনটি অন করে দেবেন, যখন কোনো নতুন একটি রেসিপি দেবে আপনার কাছে পৌঁছে যাবেন। আমি এখানে আম নিয়েছি, একটা আম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এই চামচের করে 4 থেকে 5 চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবারে দিয়ে দেবো অল্প পানি, 1 কাপ মতো পানি দিয়ে আবারও একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে অল্প করে পানি দিয়ে এটাকে আমি গুলে নিয়েছি, নেব ভালো করে। কর্নফ্লাওয়ারটা আমার গোলা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমের পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি চামচ দিয়ে ভালো করে নেব। এবারে দিয়ে দিয়েছি অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরকম ডেজার্টে অল্প একটু চিনি লবণ দিয়ে দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবারে উঠেছে আমার আমটা। এবারে ওর মধ্যে আমি দিয়ে দেবো যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিয়েছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে, একসঙ্গে সবগুলো দিতে যাবেন না। আর চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, জোরে জাল দিলে নিচে থেকে লেগে যেতে পারে। এইভাবে আমি জাল করে নেড়ে চেড়ে ঘন করে নেব। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ চ্যানেলটিকে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। এটা আমার রেডি হয়ে এসেছে, দেখুন কেমন হবে। আপনাদের ধরে তুলে একটু দেখাবো চামচে করে। দেখুন এই রকমই হবে ঠিক। এটাকে আমি আর একটু কিছুক্ষণ জাল করে এবারে এটাকে আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য অল্প হালকা। এটা আমার এইভাবে রেখে দেবো। এবারে আমি এখানে কাপের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবারে এটা আমি এর মধ্যে এইভাবে ঢেলে দেব। সবগুলো আমি ঢেলে দিয়েছি, হালকা এইভাবে একটু করে দিতে হবে। দিয়ে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, বা এমনি নর্মাল রেখে দিলেও হবে। ফ্রিজের মধ্যে আমি 1 ঘন্টা রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। সাইড দিয়ে একদম ছেড়ে গেছিলো। এবারে এইভাবে আমি নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার। এইভাবে গরমের সময় একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিং হঠাৎ কেউ বাড়িতে এসে গেলে এইভাবে বানিয়ে দেবেন, সে আপনার প্রশংসা করতেই থাকবে। এবারে আমি আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন দেখুন আর খেতে অসম্ভব টেস্টি হয়েছে। দারুণ মজার একটি রেসিপি, এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। ফিরে আসবো আবারও নতুন একটি কোনো রেসিপি নিয়ে। এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, থ্যাংক ইউ।